ওরে বাপ রে, কি ঠান্ডা! অসময়ে বৃষ্টি, আমার হয়েছে যত জ্বালা, সব জামা কাপড় ভিজলো। আমি না হাত দেবো, সেটা তো হবে না। সব কাজ আমার দিকেই দেখতে হবে। এদিকে বৃষ্টি হচ্ছে, অসময়ে বৃষ্টি, এদিকে ঠান্ডা, বাতের ব্যথাটাও বেড়েছে। তোমাদের জামা কাপড় ভিজছে তো? কোথায় এটা? কাউকে কদিন ধরে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? বাপরে, ঠান্ডায় সব জমে গেছে, জামা কাপড়গুলো যে ভিজছে। উফ, কি! আরে তুমি কেমন আছো? আর বলো না গো, আমার কোমরে ব্যথা। এই বৃষ্টি এমন আসলো না, এই ঠান্ডাটা এমন ঝাঁকিয়ে পড়লো, আমার কোমরে ব্যথা। আমি তো ঘরে পড়ে রয়েছি, ভাবলাম জামা কাপড়গুলো তুলে আনি। উফ, বাপরে বাপ, কি ঠান্ডা পড়েছে। এই তো দিদি বেরিয়েছে। কি গো দিদি, তোমাকে দেখতেই পাই না, তোমাদের জামা কাপড় ভিজছে, কি ঠান্ডা পড়েছে। আমি কত চেঁচাচ্ছি তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। শরীর টরীর ভালো তো নাকি? ও, তুমি ডেকেছিলে, আমি শুনতে পাইনি গো। আমি ঘরের ভেতরে দরজা জানলা, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি চুপ করে বসেছিলাম। রে বাপ, কি ঠান্ডা পড়েছে। জেনে দেখো, গরমের সময় গরম, শীতের সময় শীত, ঠিক আছে, কিন্তু এই শীত পড়বে বৃষ্টি যদি আসে বলো তো? তবে এটাও কথা, জানো তো, বৃষ্টি না হলে ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়ে না। আর কষ্ট তো আমার, তোমার তো সারা রাজ্যের কাজ, আমার কোমরে ব্যথা। ও দিদিদা, তোমরা সবাই এখানে? অনেকদিন বাদে দেখলাম গো। তবে দিন তো আমাদের এই নতুন বউ, ও তো নতুন বিয়ে করে ঠান্ডাটা ভালোই এনজয় করছে নাকি বলো? তুমিও না দিদি, শুধু শুধু নতুন বউটাকে লজ্জা দিচ্ছ। এই দেখো না, পুরো রাঙা লজ্জা। আর বলো না, কালকে একটু নিউ মার্কেটে গেছিলাম, ছাতা নিয়ে যাইনি। বৃষ্টি নেই, কিছু নেই, সবে সবে ঠান্ডা পড়ছে না, ছাতা নিয়ে যাইনি। কি তুমুল বৃষ্টি, জমজমিয়ে বৃষ্টি, না ছাতা নিয়ে গেছি, না কিছু শীতের জিনিসপত্র নিয়ে গেছি। সারা ঠান্ডায় কাঁপতে ছাতা না নিয়ে ভিজতে ফেললাম। আর পুরো কানে ব্যথা, গলা ব্যথা, এইদিকে আমার বাতের ব্যথা। উফ, কি যে কষ্ট হচ্ছে। আমি তো সকাল থেকে উঠতে পারিনি, এই এখন উঠে আসলাম, নাহলে তো জামা কাপড়গুলো সব ভিজবে, নষ্ট হবে। তোমার ছেলেমেয়েরা চলে গেছে স্কুলে? ও হ্যাঁ, দেখেছো, মেঘলা বেলা বোঝাই যায়নি। আচ্ছা, ঠিক আছে, অনেক রাজ্যের কাজ পড়ে আছে। আরে এখনই আমি ওই কথা বলছিলাম, আমাদের মোড়েও শান্তি নেই। যে দিকে না তাকাবো ওই দিকে কোনো কাজ হবে না। আমাদের কি আর শান্তি আছে? দিদি আসি গো। উফ, সারা ঘর দেখলে না আপনি অবাক হয়ে যাবেন, যেন যুদ্ধ হওয়ার পরে স্টেজ আমার ঘরটা হয়ে রয়েছে, জানো তো। অফিস গেল, স্কুল গেল, কত কাজ করেছিল বলে তো, আমার দক্ষযোগ্য অবস্থা। ও দিদি আসছি, হ্যাঁ পরে দেখা হবে। হ্যাঁ, মাঝে মধ্যে ছাদে এসো, অন্তত একটু কথা বলেও শান্তি পাই। আসলে একটু তোমাদের সাথে দেখা হয়। এখন তুমিও ব্যস্ত, আমারও বাতের ব্যথা, কারোর সাথে দেখাও হয় না গো। অনেক দিন বাদে দেখা হলো, বেশ ভালো লাগছে। আচ্ছা, ঠিক আছে, অনেক রাজ্যের কাজ পড়ে আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে পরে। হ্যাঁ, আমিও আসি তাহলে।